আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে কথা বলবো ছাগলের খাবার নিয়ে। তো ছাগলের বাচ্চাগুলো এখন বর্তমানে খাচ্ছে গ্রোয়ার ফিড। তো ফিডগুলো দিয়েছিলাম অবশ্যই আমি মুরগিকে, কিন্তু দেখি তারা খাইতেছে। যদি খায় তাহলে অবশ্যই খাওয়ানো ভালো, আর খাওয়ালে অবশ্যই মোটা তাজা হবে। সেটা আপনারা জানেন যে গ্রোয়ার ফিডগুলা অনেক প্রোটিন থাকে, সেজন্য অনেক ভিটামিন সমৃদ্ধ, দেখে তারা অবশ্যই মোটা হবে। আর মোটাকরণের জন্য অবশ্যই ফিড খাওয়াইতে হয়। ফিড খাওয়াইলে অবশ্যই ছাগল, গরু এবং মুরগি সবই মোটা হয়, ঠিক আছে? তো ছাগলকে বিশেষ করে একজন ফিড খাওয়ান, তো এই গ্রোয়ারটা খাওয়াইলে পরে অবশ্যই তারা মোটা হবে। তো গ্রোয়ার থেকে যদি এই যে সোনালী স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার খাওয়ানো হয় তাহলে আরো মোটা হবে, কারণ ওটাতে প্রোটিনের পরিমাণ আরো বেশি আছে। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন ছাগল কিভাবে মোটা তাজাকরণ করতে হয়, সেটা কি খাওয়াইতে হয়। তো ছাগল মূলত তারা ঘাস খায়, কিন্তু তাদের ঘাসের পাশাপাশি ভুসি এবং এই ফিড গুলা যদি খাওয়ানো যায় তাহলে অবশ্যই তারা মোটা তাজা হবে। যেখানে আমার এই ছাগলগুলো অবশ্যই ঘাস খাইতেছে, কিন্তু ঘাসের পাশাপাশি তাদেরকে এই দানাদার খাবারটা দিলে পরে অবশ্যই তারা মোটা হবে। সেদিকে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর আমিও তাদেরকে এভাবে খাওয়াই। যারা আমার আমার সাথে আছেন তারা অবশ্যই জানেন যে আমি কি কি খাওয়াইতেছি এবং কখন কোন ওষুধ খাওয়াইতেছি, কখন কি আহ, কোনটা খাওয়াইতেছি, কোন খাবার খাওয়াইতেছি, কখন ঘাস খাওয়াইতেছি, কখন ফিড খাওয়াইতেছি। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমার ছাগল আমি কিভাবে খাওয়াই, ছাগল কিভাবে পালন করি। তো আমার সাথে আপনারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।